বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে মুক্তিযুদ্ধ না করে অনেকেই মুক্তিযোদ্ধার সনদ নিয়ে নিয়মিত রাষ্ট্রের সকল সুবিধা ভোগ করেছেন। এই মুক্তিযুদ্ধ সনদ দেওয়ার কাজটি করত বিগত আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক। খবর পাওয়া গেছে তিনি টাকার বিনিময়ে অনেককে মুক্তিযোদ্ধা সনদ প্রদান করতেন। ৭১-এর যুদ্ধে যারা সামনাসামনি অবস্থান করেছে তাদের দাবি সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী হঠাৎ মুক্তিযোদ্ধা হয়ে ওঠার মধ্যে আরেক সন্দেহ আছে। এমন সংবাদ প্রকাশিত হয়েছে দেশের উচ্চ পর্যায়ের সব গণমাধ্যমগুলোতে। এ বিষয়ে মুখ খুলেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক এমপি হাসান উদ্দিন সরকার। তিনি ১৯৭১ সালের ১৯ মার্চ গাজীপুরের জয়দেবপুরে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের অন্যতম এই হাসান সরকার। মোজাম্মেল হকের হঠাৎ মুক্তিযোদ্ধা হয়ে ওঠা নিয়ে ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক এমপি হাসান উদ্দিন সরকার। সাবেক এই এমপির কথা মতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক ভুয়া মুক্তিযোদ্ধা, এটা নিয়ে কোনো দ্বিধামত নেই। বরং প্রশ্ন উঠেছে তিনি মুক্তিযোদ্ধা হলেন কিভাবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতার অপব্যবহার করতে তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল। মোজাম্মেল হক মুক্তিযুদ্ধের তালিকায় নিজের নাম ঢুকিয়ে মুক্তিযোদ্ধা হয়েছেন। সংসদে এ নিয়ে সমালোচনা হয়েছে, যেখানে মোজাম্মেল হক মুক্তিযুদ্ধের সাক্ষী হিসেবে আমার নাম উল্লেখ করেছেন। আমি দ্বিধাহীন ভাষায় বলছি, মোজাম্মেল হক কোথাও যুদ্ধ করেনি এবং তিনি মুক্তিযোদ্ধাও নন। ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিক্রি করে মোজাম্মেল হক হাজার কোটি টাকা ইনকাম করেছেন এমন দাবি করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সদস্য আমির আলী বলেন, মোজাম্মেল হক মন্ত্রীর মেয়াদে সারা দেশে কমপক্ষে ২৫,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে। ইতিমধ্যে ১১,০০০ চিহ্নিত করতে পেরেছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। বাকি ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি আরো বলেন, ১৯৭১ সালের আগে মোজাম্মেল হক বিএ এবং এমএ পাশ করেছেন ১৯৯৪ সালে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের নথিতে টেম্পারিং করে তার শিক্ষাগত যোগ্যতার ঘরে লিখেছেন MA-LLB, যা শুধু অসম্ভবই নয়, কল্পনাতীত। ক্ষমতার অপব্যবহার করে তিনি এসব করেছেন।